हेलो बंगवंशी, मैं नीलेद्री और बंगवंशी टेक्नोलॉजी तुम्हारे सबा के स्वागत। सो गाइज, तुम्हारे मध्य अने के यूट्यूबर होते जाओ और यूट्यूबर हर जो कि जिस तुम्हारे जानते हैं शिखते और आपके पार्सनलि अने मेसेज कर मेसेज कर दादा वॉइस रेकॉर्ड क्यों करब वीडियो रेकॉर्डिंग क्यों करब और वीडियोर बैकग्राउंड कैमन हो जाए। तो एकजुन एक रकम प्रब्लेम से ही समस्त प्रब्लेम नहीं सीरीजा तैरि करी छोटो छोटो टीप्स देव तुम्हारे वीडियोते जमन तुम्हारे देखो क्यों यूट्यूबे वॉइस रेकॉर्ड करते हैं। तुम्हारा जमन एक्त सुनते वॉइसा सरकम तुम्हारा जो नि यूट्यूबर हो तो तुम्हारे की जिन लागे वॉइस रेकॉर्ड करार भिडियोते हमें जमन देखो यूट्यूबर भिडियो क्यों रेकॉर्ड करते हैं, फ्रेम कतटुकू रखते हैं, बैकग्राउंड को रखते हैं, बस यटुकान कि भिडियोते फोकस करा जाए आपात वॉइस क्यों रेकॉर्ड करते हैं। तो एक सेकेंडे समावेश ना भिडियो शुरू हो जाए। सो व्हाई आर यू वेटिंग फॉर, चलो शुरू करी। सो गाइज, तुम्हारे मध्य अने के पर्सनलि मेसेज कर कमेंट सेक्शन में जो यूट्यूब चैनल खुलब तो चैनल खोलार पर कारो मोटिवेशनल भिडियो है जैसे बैकग्राउंड से वॉइस ओवर देवे क्यों हमार मतन टेक चैनल करें क्यों व्लॉगिंग चैनल करें तो से ही भिडियोर जो हमें माइक को कब कत टा दाम माइक क्या उचित 1000 10000 5000 को। तो सब फर्स्ट हमें दी जदि नतून यूट्यूबर हो नतून चैनल खुलच से क्षेत्र में कोनो रकम कोनो माइक किनो ना, कोनो इन्वेस्टमेंट नय। यूट्यूब हच्छे एमन एकटा जायगा जेखाने बहुत रिस्क, मे बी तुम्हार चैनल दाड़ाते पड़े नाओ दाड़ाते पड़े। तो सब फर्स्ट सेफ जोने खेलो, तुम्हार मोबाइले रही है सबथेके भालो माइक्रोफोन, मोबाइलेर माइक्रोफोन यूज करो, स्मार्टफोनेर माइक्रोफोन यूज करो। ये माइक्रोफोन जदि ठीकठाक भावे तुम्हारा यूज करते पारो तो 500-700 टाकार जेकोनो माइक्रोफोनेर थेके अनेक भालो क्वालिटी तुम्हार मोबाइलेर माइक्रोफोन देबे। एबार स्टेप बाय स्टेप देखाई जे तुम्हारा किभाबे एटा यूज करते पारबे। तो टिप्स नम्बर वन, टिप्स नम्बर वन, तुम्हारा मोबाइलेर माइक्रोफोन यूज करबे, कोनो रकम कोनो माइक्रोफोन केनार दरकार नेई। सेकेंड टिप्स, मोबाइल बार करी तपर बोली। देखो जखनी तुम्हारा यूट्यूबर जो वॉइस रेकॉर्ड करबे, मे बी को वीडियोर वॉइस ओवर देवे आमार मत एरकम वीडियो करछो, तो से क्षेत्र में तुम्हारा कि करे नेबे जेटा तो एटा खूब डेप्थ जिनिस, आमी अनेक गभीर थेके बोली सब कथा, एटा केउ बोलबे ना तोमादेर, किन्तु ए जिनिसटा होच्छे सबथेके मारात्मक जिनिस। सेटा हलो आगे फ्लाइट मोडटा अन करे नेबे, कारण हयतोबा 10 मिनिटेर कोनो एकटा भिडियो तुमी ब्याकग्राउंडे वॉइस रेकर्डिंग करछो आर चले आसलो तार मेसेज बस गेलो, फ्लाइट मोडटा अन करते भूलो ना जखनी तुम्हारा वॉइस रेकर्ड करबे। तीन नम्बर टिप्स, एखन जेमन तुम्हारा देखते माइक्रोफोने वॉइस रेकॉर्ड करछि जेटा आमी अनेक दिन धरेई करतम ना, प्रथम भिडियोते प्रथम छिलो ना आमार वॉइस ओवरे। तो जखन तुम्हारा वॉइस रेकॉर्डिंग करबे, वॉइस रेकॉर्डिंग एर जन्य धरो कोनो एकटा भिडियोते तुमी वॉइस ओवर दिच्छो, तो वॉइस ओवर देयार कयेकटा टेक्निक आछे, कोन टेक्निके करबे ना सबार फार्स्ट बोले दी। थार्ड टिप्स, एई टेक्निकटा यूज करबे ना, एटा एकटा भूल मेथड। तो एखन जेमन तुम्हारा देखते पाच्छो आमी वॉइस रेकॉर्ड करछि आमार मोबाइलेर थेके, ठीक आछे, विश्वास होच्छे ना, देखते पाच्छो। तो जखन आमरा कथा बोली एइभावे जदि आमरा रेखे दी मुखेर साथे एटार अ्यांगेलटा जदि एरकम सोजासुजी थाके तो आमादेर निश्वास छाड़ार आवाज आर जे कथा बोली एताते एइ आवाजटा सबथेके बेशी एटा क्याच करे जेटा शुनते खूब बाजे लागे। तो कखनोई एइभावे वॉइस रेकर्ड करबे ना, शुनते पाच्छो आमि किन्तु एइभावेई रेकर्ड करछि, मोबाइल दिये रेकर्ड करछि एखन। तो बंगवंशी टेक्नोलॉजी च्यानेलटाके तोमरा सबस्क्राइब करे फेलाओ, सबसक्राइब। सो गाइज, टिप्स नम्बर थ्री আমি তোমাদেরকে বললাম যে কিভাবে ভয়েস রেকর্ড করবে না, টিপস নম্বর ফোরে বলি মোবাইল থেকে কিভাবে ভয়েস রেকর্ড করবে খুব ইজিলি। তো সেটা হলো এইভাবে তুমি ভয়েস ওভার দিচ্ছ, এইভাবে দেবে না, এইভাবে দেবে যাতে আমাদের যে মুখের থেকে আওয়াজটা বেরোবে তার সাথে একটা অ্যাঙ্গেলে থাকবে আমাদের মাইক্রোফোনটা, বা এইভাবেও তুমি দিতে পারো যাতে ডাইরেক্ট হাওয়াটা মাইক্রোফোনের উপরে যে না পড়ে। আমার মোবাইলের নিচে মাইক্রোফোন বলে তোমার মোবাইলেও নিচে থাকবে এরকম নয়, তোমার মোবাইলে অন্য কোথাও থাকতে পারে। তো এইভাবে দেবে, এইভাবে দেবে, আর সবথেকে বেস্ট ওয়ে এইভাবে দেবে, এইভাবে দিলে কিন্তু কোনো রকম কোনো তোমার নিঃশ্বাসের আওয়াজ বা এই আওয়াজটা আসবে না, বুঝলে, সাবস্ক্রাইব করে দিও। সো গাইজ, যতক্ষণ তোমরা দেখলে যে আমরা কীভাবে মোবাইলের থেকে ভয়েস রেকর্ড করতে পারি, সঠিক টেকনিকটা কী, এবার ধরো তোমরা ভয়েস রেকর্ড করেও ফেললে কিন্তু তার মধ্যে এক গাদা ব্যাকগ্রাউন্ড নয়, তো এটার জন্য ফিফথ টিপস হলো টাইমটা দেখো একটুখানি অবজার্ভ করো যে তোমার বাড়িতে কখন শান্তি থাকে, রাত্রেবেলা থাকে নাকি ভোরের বেলা থাকে নাকি দুপুরবেলা থাকে, এটা দেখো যেই সময় শান্তি থাকবে সেই সময় তোমরা ভয়েসটা রেকর্ড করে ফেলবে। আর তারপরে হলো ভয়েস রেকর্ডিংয়ের সবথেকে বড় টিপস, যেই টিপসটা সবাই ইউজ করে বাট বলে খুব কমজন, মানে এটা শুনতে যেমন ভালো লাগে এটা কিন্তু ব্যাকগ্রাউন্ড নয়েজও লুকিয়ে ফেলে। সেটা হলো ফর এক্সাম্পল আমি ভিডিও রেকর্ড করছি, আমার অনেক ভিডিওতে তোমরা দেখবে যেটা তোমরা সিক্সথ পয়েন্ট হিসেবে নিয়ে নিতে পারো, যে অনেক ভিডিওতে দেখবে ব্যাকগ্রাউন্ডে সফট কোনো পিয়ানোর আওয়াজ চলছে বা একটা ইন্সপায়ারিং কোনো একটা ব্যাকগ্রাউন্ড কপিরাইট ফ্রি কোনো মিউজিক চলছে যেটার সাউন্ড খুব স্লো থাকে, যেটা কিন্তু আমার ব্যাকগ্রাউন্ডে যে সমস্ত নয়েজ থাকে সেটা লুকিয়ে দেয়। এটা খুব কম ইউটিউবারই কিন্তু তোমাদেরকে বলবে। সো ব্যাকগ্রাউন্ডে যখন দেখছো তোমাদের কোনো না কোনো আওয়াজ চলছেই, পাখির আওয়াজ, হর্নের আওয়াজ, তো তখন তোমরা তোমাদের
ভিডিও টপিক বুঝে তোমরা কিন্তু ব্যাকগ্রাউন্ডে মিউজিক ইউজ করতে পারো। যে কোনো র্যান্ডামে মিউজিক ইউজ করো না, কপিরাইট ক্লেম চলে আসতে পারে, কপিরাইট স্ট্রাইক চলে আসতে পারে। ইউটিউবের স্টুডিও রয়েছে, সেখান থেকে যে তোমরা কপিরাইট ফ্রি ক্লেম ফ্রি যে মিউজিকগুলো রয়েছে সেই মিউজিকগুলো নিয়ে তোমরা ভিডিও বুঝে, ফর এক্সাম্পল আমি এখন কোনো টেকনিক্যাল ভিডিও বানাচ্ছি, সেখানে ব্যাকগ্রাউন্ডে আমি সফট কোনো পিয়ানোর ভিডিও দেবো বা এমন ভিডিও দেবো যেটা মানুষের কানে কম লাগবে, যেটা আমি যেই টপিকে বোঝাচ্ছি সেই টপিকটাও তারা বুঝতে পারবে, সঙ্গে মিউজিকটাও অ্যাডজাস্ট করবে। এখন যদি আমি এই ভিডিওটাতেই তোমাদেরকে দেখাই, এখন আমি তোমাদের সাথে কথা বলছি আর এই ভিডিওতে তোমরা যেই ব্যাকগ্রাউন্ড আওয়াজটা শুনতে পাচ্ছ সেই আওয়াজটা শুনে তোমাদের ভালো লাগছে, কিন্তু এই ভিডিওটাতেই সেকেন্ড যেই ব্যাকগ্রাউন্ড আওয়াজটা চলছে সেটা শুনে কিন্তু তোমাদের ভালো লাগবে না। তো এটা টোটালি তোমাদের উপরে ডিপেন্ড যে ব্যাকগ্রাউন্ডে আমার কোন মিউজিকটা অ্যাড করতে হবে যেটা ভিউয়ারদের শুনে ভালো লাগবে। সবসময় যেখানে বোঝাচ্ছ কোনো ভিডিওতে বা কোনো শিক্ষণীয় ভিডিও, সেখানে তোমরা ব্যাকগ্রাউন্ড মিউজিক অলওয়েজ পিয়ানো বা ইন্সপায়ারিং কোনো সফট মিউজিক ইউজ করবে। আর যখনই তোমরা ব্লগিং করছো সেক্ষেত্রে তোমরা অ্যাগ্রেসিভ কোনো মিউজিক ইউজ করবে, খুব কম তার ভলিউম থাকবে, যাতে তোমার মেন যে ভয়েসটা আমি যেটা এখন ইউজ করছি সেটা যাতে ব্রেক না হয়ে যায় বা সেটার থেকে যাতে ওটার সাউন্ড বেশি না হয়ে যায়। তো ব্যাস এগুলোই ছিল কয়েকটা টিপস। এই টিপসগুলো যদি তোমরা ফলো করো সেক্ষেত্রে কিন্তু তোমাদের ইউটিউবের যেই ভয়েস রেকর্ডিং সেটা খুব ভালোভাবে রেকর্ড হয়ে যাবে। আর যদি তোমরা নিতান্তই কোনোরকম মাইক কিনতেই চাও, যেমন তোমরা দেখছো আমার ভয়েসটা খুব ক্লিয়ার হয়, এটা অস্বীকার্য নয় যে মোবাইলের মাইক্রোফোনের থেকেও এই মাইক্রোফোনের ভয়েস কোয়ালিটিটা অনেক ক্লিয়ার আর অনেক বেশি লাউড, তো সেক্ষেত্রে তোমরা খুব কম দামে 1000 টাকার মধ্যে বোয়া ল্যাভেলিয়ার M1 যে মাইক্রোফোনটা রয়েছে সেই মাইক্রোফোনটা নাও। আমি প্রায় 1.5 থেকে 2 বছর ধরে এটা ইউজ করছি, এখনও পর্যন্ত এটার ব্যাটারিও চেঞ্জ করতে হয়নি, তো খুব ভালো একটা প্রোডাক্ট। আমি এটারও একটা কমপ্লিট রিভিউ নিয়ে আসবো যে আমি 2 বছর ধরে ইউজ করেছি আর এটাতে কী কী প্রবলেম ফেস করেছি আর কী কী ভালো দিক রয়েছে এটার। তো সেটা যদি চাও তোমরা কমেন্টে যেয়ে জানিয়ে দেবে, যদি তোমরা চাও সেই ভিডিওটা। আদারওয়াইজ তোমরা এই মাইক্রোফোনটাতে যেতে পারো, খুব কম ইনভেস্টমেন্টে এই মাইক্রোফোনটা ভালো হবে তোমাদের ইউটিউব চ্যানেলের জন্য। ওকে, এর থেকে বেশি মাইক্রোফোনে যাওয়াটা বোকামি হবে। তো ব্যাস এইটুকুনি কি ছিল আজকের এই ভিডিওটা। আমি আশা রাখি তোমাদের এই ভিডিওটা ইনফরমেটিভ লেগেছে, তোমাদের হেল্প হবে এই ভিডিওটা থেকে। ভিডিওটা ভালো যদি লাগে তো লাইক করো, কমেন্ট করো, আর তোমার জানাশোনা কোনো ইউটিউবার বন্ধু যে চাচ্ছে আমি মাইক্রোফোন কিনবো বা কীভাবে ভয়েস রেকর্ড করতে হয় তার হেল্প করার জন্য তোমরা ভিডিওটা শেয়ারও করে দাও। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, কারণ এরকম টেকনিক্যাল নানান ধরনের টিপস তোমরা এই চ্যানেল থেকে পেতে থাকবে। সো থ্যাংকস ফর ওয়াচিং গাইজ, জয় হিন্দ, বন্দে মাতরম।